আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি এবং আমার চ্যানেল জাহানস ব্লগস বিডিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বেশ অনেকদিন পর আবার একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বিকেলবেলা মেয়েদেরকে নিয়ে ছাদে বেড়াতে এসেছি। মেয়েরা অনেকদিন ধরেই বায়না করছিল ছাদে আসার জন্য, কিন্তু ঠান্ডার কারণে আসা হচ্ছিল না। তা আজ ভাবলাম বেশ রৌদ্রোজ্জ্বল একটা বিকেল, তাই ছাদ থেকে ঘুরে আসি। আর ছাদে এসে ছাদ বাগানের যে গাছগুলো আছে সেগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। আলহামদুলিল্লাহ সবগুলো গাছই বেশ সুন্দরভাবে বেড়ে উঠছে, আর কিছু গাছে অবশ্য ফলও আছে। আমরা গাছটাতে দেখলাম যে শুধু আমরাই দেখা যাচ্ছে, কোনো পাতা নেই। আর কামরাঙ্গা গাছে বেশ কিছু কামরাঙ্গা ছিল, আমরা অবশ্য কিছু খেয়েছি। এছাড়া অন্যান্য গাছেও কিছু ফল ফলাদি ছিল। আর ছাদ বাগানের গাছগুলোতে দেখা যায় ফল আসলে ম্যাক্সিমাম ফল পাখি খেয়ে নষ্ট করে ফেলে। অবশ্য পাখিরাও প্রকৃতির অংশ, তাই ওরা খাওয়ার পর যেগুলো থাকে দেখা যায় সেগুলোই আমরা খাই। আর বিলেম্বু গাছটাতে দেখলাম খুব সুন্দর ফুল এসেছে, হয়তো কিছুদিনের মধ্যে ফল আসাও শুরু হবে। আর ছাদ বাগানে ফুল ফলের গাছের পাশাপাশি কিছু সবজিও চাষ করার চেষ্টা করছি আমরা। তা সিম গাছটাতেও দেখলাম খুব সুন্দর ফুল, আর সেই সঙ্গে কিছু সিমও আছে। আশা করি হয়তো বা কিছু সিমও আমরা খেতে পারবো। আর ছাদে ঘুরতে ঘুরতে দেখলাম যে প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসছিল। তো সন্ধ্যা নামার আগে মেয়েদেরকে নিয়ে বাসায় ফিরে এলাম। আর বাসায় ফিরে রাতের খাবারের আয়োজন করছি। আর সংসার জীবন আমাদের গৃহিণীদের তো আসলে বিভিন্ন ধরনের আশা আকাঙ্ক্ষা থাকে, অনেক চাহিদা থাকে। আর যেখানে আমার মেয়েদের মতো ছোট বাচ্চারা আছে, দেখা যায় যে প্রতিদিন প্রচুর কাপড় নোংরা হয়, বিশেষ করে শীতকালে অনেক বেশি কাপড় নোংরা হয়। তা সেখানে যদি একটা ওয়াশিং মেশিন হয়ে যায়, দেখা যায় যে কাপড় ধোয়ার কষ্টটা অনেকটাই লাঘব হয়। তা আমারও সেই আকাঙ্ক্ষাটা অনেক দিন পর পূরণ হয়েছে। আমার ঘরে খুব সুন্দর একটা ওয়াশিং মেশিন চলে এসেছে। এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের 8 কেজির একটা ওয়াশিং মেশিন। আর আমার এই আকাঙ্ক্ষা পূরণের পেছনে যার অবদান, তিনি হচ্ছেন আমার বড় মামা। আমার বড় মামা দীর্ঘদিন যাবৎ ফ্যামিলি সহ ইউএসএতে থাকেন। তো যারা আমার পুরনো ব্লগগুলো দেখেছেন তারা জানেন যে গত 1 জানুয়ারি আমার এবং আমার হাজব্যান্ডের 11তম বিবাহ বার্ষিকী ছিল। তো আমার বড় মামা সেই বিবাহ বার্ষিকীর আগেই আমার বিবাহ বার্ষিকী উপলক্ষে বেশ বড় অঙ্কের একটা টাকা আমাকে উপহার দেন। তো সেটা দিয়েই ওয়াশিং মেশিনটা কেনা। তো সেই অর্থে ওয়াশিং মেশিনটা কিন্তু আমার বড় মামার কাছ থেকে উপহার হিসেবে পাওয়া। আর আজকের দিনে কিন্তু ওয়াশিং মেশিন মোটেই কোনো বিলাসিতার বস্তু নয়, এটা খুব প্রয়োজনীয় একটা বস্তু। তো অনেক অনেক ধন্যবাদ আমার বড় মামাকে এত সুন্দর প্রয়োজনীয় একটা উপহার আমাকে দেওয়ার জন্য। আর সেই সঙ্গে ধন্যবাদ আমার বড় মামি এবং আমার 3 মামাতো ভাই বোন শিপলু, সৌরভ এবং সুমনাকেও। আর আমার বড় মামা মামি কিন্তু সে সুদূর আমেরিকায় বসে নিয়মিত আমার সবগুলো ব্লগ দেখেন। তাই আমার ইউটিউবিংও আমি যতটুকু এগিয়ে যেতে পেরেছি, তার পেছনেও কিন্তু তাদের একটা বড় অবদান আছে। আর যারা প্রবাসে থাকেন বা যাদের আত্মীয় স্বজন প্রবাসে থাকেন, তারা জানেন যে প্রবাস জীবনটা খুবই ব্যস্ততম একটা জীবন। তো আমার বড় মামা সুদূর আমেরিকায় থাকলেও শত ব্যস্ততার মধ্যেও উনি কিন্তু দেশের মানুষকে ভুলে যাননি। উনি নিয়মিত বাংলাদেশে থাকা সব আত্মীয় স্বজনদের সাথে যোগাযোগ করেন, তাদের খোঁজ খবর নেন। আর মামা মামির সময় সুযোগ পেলেই ফ্যামিলি সহ বাংলাদেশে এসেও বেরিয়ে যান। গত 2020 সালেও মামা মামি তার 2 ছেলে মেয়ে সহ প্যান্ডেমিক ব্রেকডাউনের আগে বেশ কিছুদিন বাংলাদেশে বেরিয়ে গেছেন। খুব সুন্দর সময় তখন আমরা কাটিয়েছিলাম। তো ইনশাল্লাহ আশা করি আগামীতেও সব কিছু যদি স্বাভাবিক থাকে, বড় মামা মামি বাংলাদেশে আসবেন এবং আমরা খুব সুন্দর সময় তাদের সঙ্গে কাটাবো। আর ইনশাল্লাহ যদি আমি সুস্থ সবল থাকি, আমি ইউটিউবিং যদি কন্টিনিউ করে যাই, ইনশাল্লাহ সেই মুহূর্তগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ওয়াশিং মেশিনটাতে কিভাবে কাপড় আমি ধুয়েছি তার রিভিউ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আমার বড় মামা মামির সঙ্গে কাটানো কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এটা হচ্ছে আমার বড় মামা মামি যখন আমাদের বাসায় এসেছিলেন তখনকার ছবি। আর এই ছবিগুলো আমার মামার ফ্ল্যাট আছে উত্তরার কাছে, তো সেখানে আমরা সবাই মিলে গিয়েছিলাম, সেখানেই তোলা।
খুব সুন্দর কিছু মুহূর্ত আমরা পার করেছিলাম। আর এগুলো হচ্ছে আমরা রেস্টুরেন্টে সবাই একসাথে খেতে গিয়েছিলাম, তারই কিছু মুহূর্ত। আসলে পুরনো স্মৃতিগুলো দেখা যায় সবসময় খুব আনন্দময় হয়, আর সেই স্মৃতিচারণগুলো করতেও খুব ভালো লাগে। তো যাই হোক, স্মৃতিচারণ করতে করতে আমার রাতের খাবারের আয়োজন শেষ। এখন সন্ধ্যার নাস্তার সঙ্গে চা তৈরি করে নিচ্ছি। আর মাইশা মানহার বাবাও অফিস থেকে চলে এসছে, তাই দুইজনের জন্য চা তৈরি করছি। আর চাটা বানিয়ে নিচ্ছি গাছ থেকে পেড়ে আনা কটলেবু দিয়ে। এই লেবুটা দিয়ে চা বানালে চায়ের রঙটা যেমন সুন্দর হয়, তেমনি খুব সুন্দর একটা সুগন্ধ হয়। তাই দেখতে যেমন ভালো লাগে, খেতেও খুব ভালো লাগে। আর আজকে সকালের নাস্তায় কিছু তেলের পিঠা করা হয়েছিল, তা সেগুলোই সন্ধ্যায় নাস্তায় পরিবেশন করেছি। তা তেলের পিঠাগুলো খাওয়া শেষ, এখন আমরা চা খেয়ে নেব। আর আজকে আমার এই ব্লগটা আপনাদের সবার কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you, Banana.